নমস্কার। শুরু করছি শ্রাবন্তী সেনের লেখা সে এক মেঘ পাহাড়ের গল্প। এক পুঞ্জ মেঘ এসে জমেছিল পাহাড়ের গায়ে। বড় ক্লান্ত ও বিষণ্ণ দেখাচ্ছিল তাকে। কোথায় তার সেই রাজহাঁসের মতন ধবধবে জৌলুস পেজা তুলোর পেলাবতা, আকাশের বুকে দৃপ্ত বিচরণ আজ ম্লান। পাহাড় শুধোয়, কি গো, এ দেশ ও দেশ ঘুরে ঘুরে বেড়ালে না হয় কিছু খুশি বয়ে আনতে আমার জন্য। তোমায় ভারী হিংসে হয় গো, কত কিছু দেখো, কত জায়গা, রকমারি বাড়ি গাড়ি, মানুষ, কেমন জানি থমকে যায় পাহাড় কথার মাঝেই। তা যা বলেছ, কিছুটা যেন রোদের রেখা মেঘের মুখে। কত জায়গায় তো ঘুরি, বিচিত্র তাদের রূপ, কত না তাদের রং রস গন্ধ। এই তো সেদিন কুয়াশার হাত ধরে এক সকালে ঘিরে ধরেছিলাম তোমারই মতো এক পাহাড়ের রাস্তাকে। আর ব্যাস, দিনের আলোতেই মানুষগুলোর চোখে অন্ধকার দেখার জোগাড়। গাড়িগুলো সকালবেলা চলেছে লাইট জ্বালিয়ে, সে ভারী মজার ব্যাপার। মেঘ খিলখিলিয়ে ছড়িয়ে পড়ে পাহাড়ের চারদিকে। আবার আরেকদিন গাড়ির জানলা খোলা পেয়ে ভাসতে ভাসতে ঢুকে পড়েছিলাম একেবারে ঘরের ভেতর। একটা কি সুন্দর ছোট্ট মানুষ খেলে বেড়াচ্ছিল ঘরের মধ্যে। যেই তার কাছে যেতে যাব, অমনি কোথা থেকে ওর মা ছুটে এসে কোলে তুলে নিয়েছিল তাকে। আরে ছেলে, ঠান্ডা লেগে যাবে তো, জানলাটা বন্ধ করো। এই কথা শুনে না আমার মনটাও কেমন যেন ভিজে উঠেছিল। আশেপাশের সব কিছু ভিজিয়ে দিতে ইচ্ছা করছিল জানো। আচ্ছা, আমাদের কি ইচ্ছে থাকতে নেই? এই তো তোমার এক দোষ, পাহাড়ের গলায় মৃদু অনুযোগ। কথায় কথায় শুধু ফ্যাঁচ ফ্যাঁচ করে জল ঝরাবে। মেঘ লজ্জা পেয়ে গুটিসুটি মেরে পাহাড়ের কোলে। এক বিশাল চিন্তিত আশ্রয় এটা তার। তবে আমার সব থেকে প্রিয় কি বলতো? মেঘের আজ কথার ফুলঝুরি, লম্বা লম্বা পাইন গাছগুলোর ফাঁকে ফাঁকে রোদের সাথে লুকোচুরি খেলা। আর তোমার কোণে কোণে যে পাহাড়ি ঝর্ণাগুলো, আমার ঝরানো বর্ষার জল পেয়ে যারা উদ্দাম চঞ্চল বড় বড় পাথরের উপর তারুণ্যের উচ্ছ্বাসে ঝাঁপিয়ে পড়ছে, তারপর তার কাঁচের মতন স্বচ্ছ জলে তীর তীর করে বয়ে চলেছে হারিয়ে যাওয়ার উদ্দেশ্যে। সেই ঝর্ণার উদ্দামতার সাথে একাত্ম হয়ে যায় কোথাও কোথাও যেন। ভালো লাগায় ভালোবাসায় মেশা এক অদ্ভুত স্বরে মেঘ বলে চলে, আমাদের সেই মিলনের রং কেমন জলের উপরে রামধনু হয়ে ফুটে ওঠে, তুমি দেখেছো? তবে সেও তো ক্ষণিকের মুহূর্ত মাত্র, আমার আর বেঁধে থাকার উপায় হলো কোথায়? তা তো বুঝলাম। তাহলে ছুটে ছুটে এই বুড়োর কাছে আসা হয় কেন? পাহাড়ের গলায় স্নেহের প্রশ্রয়। কে বলে তুমি বুড়ো? কলকলিয়ে প্রতিবাদ করে ওঠে মেঘ। তুমি তো আদি, তুমি অনন্ত। তোমার বিশালতা দিয়ে কেমন আগলে রেখেছো আমাদের এই গোটা পৃথিবীটাকে। যুগ যুগান্ত ধরে তুমি না থাকলে আমাদের অস্তিত্ব কোথায়? এক নিঃশ্বাসে কথা কটা বলে দম নেয় মেঘ। জানো, রাতে যখন জগৎ সংসার ঘুমোয়, আমার তো ঘুম নেই। আমি চুপ করে বসে বসে শুনি তোমার মাটির উপর দাঁড়িয়ে থাকা গাছগুলো কেমন যেন ঝিরঝিরে ভাষায় কথা বলে নিজেদের মধ্যে। লতানো অর্কিড আগলে রাখে পাখিদের বাসা, আশ্বাস দেয় নির্ভরতার। কটকটি পোকাগুলো একসাথে কটর কটর করে আড্ডা জমায়। কেউ আবার করাত চালানোর মতন আওয়াজ তোলে, যেন সারাদিনে আশেপাশে যত শব্দ শুনেছে সব মিলিয়ে তান সাধ্যে বসেছে। ঝিঝির ডাক, রাত জাগা পাখির টি টি, এইসবের মাঝে তোমার নীরবতার শব্দ এক অদ্ভুত রোম্যান্টিক ভাষা খুঁজে পায়। তবে তোমার মতো সুঠাম সুন্দর প্রেমিকার আছে নাকি?
তাই তো অস্থির লাগে যখন বারবার ছুটে আসো একটু স্বস্তির আশ্রয়ের জন্য। আমার আর সেই শক্তি নেই গো। আমাকে ওরা চারদিক থেকে ভেঙে দিয়েছে, গুড়িয়ে যাচ্ছে আমার শরীর। পাহাড়ের হঠাৎই প্রায় আর্তনাদে চমকে ওঠে মেঘ, শান্ত সমাধিস্থ পাহাড়কে এইরকম উত্তেজিত দেখে। কি হলো গো আজ তোমার? তুমি তো এমন করো।